এখন আমার একটা কবিতা থেকে পাঠ করছি। কবিতাটা বেশ বড়, আমি জানি না পুরোটা পাঠ করতে পারবো কিনা। আমরা শুনি। কবিতাটার আমরা কবিতাটার নাম হচ্ছে ভালো থেকো পলাতকা। আর এই কবিতাটা আমার জীবনকে নিয়ে লেখা, আমার জীবনের সাথে যা ঘটেছে তাই লিখেছি, তো চেষ্টা করি। আবার সেই পুরনো গল্প, ভালোবাসনার ভালোবাসনার, জানি জানি, পারলে নতুন কিছু বলো, আমি জানি না এমন কিছু, ভালোবাসা চেয়েছেটা কে হুঁ, আমি চাইনি তো, আমি শুধু একবার আমার ভালোবাসাটা জানাতে চাই, আর কিছু নয়, মানে আমি যে ভালোবাসি তা বলতে চাই, ব্যাস। তুমি ভালোবাসবে না কিন্তু শুনবে, তোমাকে শুনতেই হবে, এর চেয়ে বেশি কিছু যে চাইতে পারে, সে মানুষটা আমি নই, সে অধিকার তুমি আমায় দাওনি, আমি এও জানি। আমাকে তুমি ভালোবাসো না, আমার কথা একটুও মনে আসে না তোমার, বুঝি সবই, সব ভুলে গেছো। মানুষ ভুলে যায়, বেঁচে থাকতে চাইলে ভুলতে হয়, সব বুঝেও তোমায় ভালোবাসি, তোমার কথা মনে করি। আমার এই একতরফা ভালোবাসায় কারো কিচ্ছু এসে যাবে না, দেশের জিডিপি কিংবা কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ একটুও কমে যাবে না, তোমার রান্নায় লবণের ভাগটা বেশি হয়ে যাবে না, তোমার বরের ভুঁড়িটা আরো একটু বেড়ে যাবে না, আমাদের সেতুটা ভেঙে গেলেও পদ্মা সেতু একদিন ঠিকই তৈরি হয়ে যাবে। সবই যদি ঠিকঠাক থাকেই, তবে কেন তোমাকে ভালোবাসবো না? অবশ্য কখনো যদি প্রলয়ও এসে পড়ে তাও বাসবো। কি ঠিক আছে কি ঠিক নেই তা নিয়ে ভাবি না আর, আমি যে ঠিক নেই তা নিয়েই বা কে ভাবছে? তুমি আমাকে বিয়ে করোনি, আমি তোমার যোগ্য নই, তো কি হয়েছে? তুমি তো আমার যোগ্য, একমাত্র যোগ্য, আমি তো তোমাকেই ভালোবাসি, তাহলে তোমার কথা ভাববো না কেন? তোমাকে কত করে বললাম চলে যেও না, থেকে যাও, ছোট্ট একটা জীবন, দেখবে ঠিক কেটে যাবে। অমন করে কেউ কখনো বলবে না আর, অতটা বলতে সাহস লাগে, আমার কোনো কথাই শুনলে না তো, চলে গেলে তো, গেলে গেছো আমার কি, আমি তো ভালোবাসি, ভালোবাসবই, আমার ভালোবাসা আমাকেই সহ্য করে বাঁচতে হবে, এটাই তোমার শাস্তি। বরকে নিয়ে বেশ ভালো আছো, ফেসবুকে দেখি অন্য একটা আইডি থেকে, আমাকে তো ব্লক করে রেখেছো সেই কবে থেকে। আচ্ছা, ব্লক করলে ভালোবাসা কি কমে যায়? তুমি সত্যি এখনো পাগলই আছো? কি একটা ফেসবুক, ওটা দিও নাকি দূরে সরিয়ে দেওয়া যায়? আরে বোকা, ফেসবুক চালাতে ডাটা লাগে, ডাটা, ভালোবাসা কিংবা ঘৃণা নয়। ব্লক করেছো, শান্তি পেয়েছো তো, খুব ভালো, আমিও তোমাকে দেখে খুব শান্তিতে আছি। পারলে আমার হার্টটাকে এখনই ব্লক করে দাও তো দেখি, বরের সাথে শপিং এ যাচ্ছ, কত জায়গায় ঘুরতে যাচ্ছ, কত মজার মজার খাচ্ছ আর খাওয়াচ্ছ, বর বুঝি খুব খেতে ভালোবাসে আমার মতো, রেঁধে খাওয়াও, আমাকে একদিন খাওয়াবে নিমন্ত্রণ করে। কতদিন তোমার রান্না খাই না, তোমার বরটা খুব ভালো পেয়েছ তাই না বলো? ভালো মানুষ, ভালো বর, ভালো বাবাও হয়ে যাবে একদিন, তোমাকে খুব যত্নে রেখেছে, দেখতে বড় ভালো লাগে, তুমি ভালো থাকলে দেখতে ভালো লাগে, ভাবতে আরো ভালো লাগে,
তাই তো তোমাকে অমন লুকিয়ে দেখি চোরের মতন। ভালোবেসে ফেললে মানুষ কত কি যে হয়ে যায়, আমি তো মাত্র চোর হয়েছি। আচ্ছা, বর তোমাকে ফুল এনে দেয়, খোঁপায় সস্তা বেলি গুঁজে দেয়, বই কিনে দেয়, পাশে বসে মুভি দেখতে বলে, ভালো গান শুনলে শুনতে বলে, কবিতা লিখতে বলে, ফুচকা খাওয়াতে নিয়ে যায়, চটপটিওয়ালা মামাকে বলো টকটা একটু বাড়িয়ে দিতে, টঙের দোকানের সামনে দাঁড়িয়ে খেতে চাও কখনো, নাকি এখন শুধু পিৎজা হাটি চলে? কখনো জিজ্ঞেস করে তোমার একটুও কষ্ট লাগবে কি না, নাকি এখন শুধু ভালো থাকতেই ভালো লাগে, কষ্টকে ডাকো না আর? কবিতা পড়ো কখনো? মাথার পাশে এখনো ভাস্কর চক্রবর্তীকে থাকতে হয়? বর কোনটা পড়ে, রবীন্দ্রনাথ নাকি জীবনানন্দ নাকি পড়েই না? বড়লোকদের মনে নাকি কবিতা থাকতে নেই, কবিতা এলে পয়সা পালায়, ওসব ছাই ভস্য খেয়ে তো ছোট লোকরা বাঁচে। আচ্ছা, তুমিও এখন বড়লোক হয়ে গেছো তাই না? ভাবছো রাগ করছি? আরে না বোকা, ওসব রাগ ফাগ কিছু নয়, ভালোবাসি তো, তাই রাগ হয় না, কখনো কখনো একটুখানি অভিমান হয় শুধু। আমাদেরও একটা ঘর হতে পারতো, পারতো না বলো? চাকরি একটা তো পেয়ে যেতাম, লোকে তো চাকরি পেতেই জন্মে, এই যে দেখো এখন করছি না, বেকার কি আছি এখনো? সত্যিকারের কিছু পয়সা আমিও তো এখন পাই, ছোট চাকরি, তোমার বরের চেয়ে মাইনে একটু কমই, মানে একটু নয় অনেকটাই কম, তবু পারতাম না তোমাকে দুই বেলা খাওয়াতে। আরে বাবা, তুমি কি রাক্ষস নাকি? একটা শাড়ি কিনে দিতে পারতাম না, আর ছোট্ট একটা ঘরে রাখতে পারতাম না? আমাদের না হয় গাড়ি থাকতো না, তোমার জন্য না হয় একটা রিক্সায় কিনে নিতাম, রিক্সায় চড়তে তো খুব বায়না ধরতে, ধরো এখনো, এই মামা আসতে চালান, মনে পড়ে? তোমাকে পেলে সবই পারতাম, পারতাম না বলো? মানুষ সবই পারে তো, একটুখানি ভালোবাসা পেলে। ওই ঘরের সবাই ভালো, তোমাকে আদর করে, হাসি মুখে কথা বলে, কি সুন্দর চুল এটাও বলে, মনে আছে? কেউ হাসলে তোমার দেখতে খুব ভালো লাগতো, এখনো কি লাগে? তোমার বরের আয়ু বারুক, তোমার অনাগত সন্তানের বাবার আয়ু বারুক, মানুষটা তোমাদের দুজনকে খুব ভালো রাখুক, তোমাদের মুখে সারাক্ষণই হাসি লেপ্টে থাকুক, তোমার সন্তান দেখতে সুন্দর হোক, ভগবান ওকে মানুষ করে দিক, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের ঘরে কোনো কষ্ট না থাকুক। আমার কথা ভেবো না, জানি এখন আর ভাবো না, ভাববার কত কি তো আছে, আমি খুব ভালো আছি, চাকরি করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, বেঁচে আছি, আর আরাম করে তোমাকে ভাবছি। পালাতে আর পেরেছো কই বোকা মেয়ে? তোমাকে মনে করি না গো, তুমি এসে পড়ো, স্বস্তি না পাই এক ধরনের শান্তি তো পাই, বুঝেছো? বোঝো নি তো, থাক, তোমাকে বুঝতে হবে না, তুমি শুধু সব সময় ভালো থাকবে, কেমন? আর কপালের টিপটা আরো একটু ছোট পড়ো,
সিঁথিতে সিঁদুর দিয়ে রেখো, হাতের শাখা যেন সব সময় থাকে। মানুষটাকে ভালো রাখতে হবে যে, তোমার জন্য, তোমার সন্তানের জন্য মানুষটাকে ভালো রাখতে হবে যে। ফুল স্লিভের ব্লাউজ এখন আর পরো না বোধ হয়, লাল পেরে শাড়িতেও তো কখনো দেখি না। একদিন পরবে, শুধু একদিন, ফেসবুকে ছবি দেবে, একটু দেখব। তোমাকে নিজের মতো করে দেখতে খুব ইচ্ছে করে। আচ্ছা, তোমার বড় কি শাড়ি পরতে বলে, পায়ে আলতা দিতে বলে, কাচের চুড়ি কিনে দেয়? তোমার জন্য নূপুর কিনেছিলাম, মনে আছে, টিউশনের টাকা জমিয়ে, রূপোর নূপুর। তখন তো নাওনি, বিয়ের পর দিতে বলেছিলে, বিয়ে তো হয়েই গেছে, পাঠিয়ে দিই। পড়বে, পাঠালে নূপুর পায়ে হাঁটবে একটু ঘাসের উপর, নাকি ছুঁড়ে ফেলে দেবে? দিলেই বা আমার কি, আমাকে ছুঁড়ে ফেললে নাকি রেখে দিলে, বিশ্বাস করো, ওতে আমার কিছুই এসে যায় না। আমি শুধু ভালোবাসি, তুমি আর বাসো কি না তার তোয়াক্কা না করেই তোমায় ভালোবাসি। আমি জীবনে তেমন কিছু করতে পারিনি গো, একটা চাকরি কোনো মতে জোটাতে পেরেছি, আর তোমাকে ভালোবাসতে পেরেছি। বাকিটা জীবন এই করে কাটিয়ে দিতে পারবো। জানো, মা আমাকে বিয়ে করতে বলে, আমি শুনে হাসি আর ভাবি মাটা বড্ড বোকা গো, এখনো জানেই না আমার মতো কাউকে কখনো বিয়ে করতে নেই। আমাকে বিয়ে করলে দুঃখ পেতে হয়, গরিব থাকতে হয়, গাড়িতে চড়া যায় না, আরো কি কি জানি হয়। বাই দ্য ওয়ে, তোমাকে পাইনি তাই মরে যাবো টাবো ভাবছো নাকি? অত সহজ নয় গো, মরে যাওয়া সহজ হলে পৃথিবীর কত মানুষই তো মরে যেত। বেঁচে থাকতে মানুষের কষ্ট হয় না ভেবেছ? সারাক্ষণে অভিনয় করে মেনে নিয়ে আর কত পারা যায়? তাছাড়া মরে গেলে তোমাকে ভেবে কষ্টটা আর পাবো কি করে বলো তো? এই পৃথিবীতে কষ্ট পেতে হলেও তো বেঁচে থাকতে হয়। ও, থ্যাংক ইউ। না দাদা।